एवरीवन वेलकम बैक टू आवर चैनल टू ए न्यू ब्लॉग। आज के तुम्हारे संगे आमी आमार किचेनेर टूर शेयर करब। तार जोन्नो आगे किचेनटाके भालोभाबे अर्गानाइज किछु जिनिस डिप क्लिनिंगও করব। एग्जस्ट फैनটা क्लिन অনেক দিন ধরেই পুরো অর্গানাইজেশন সেভাবে করা হয়নি কিচেনটা। নরমালি ক্লিনিং পারপাস যেভাবে হয় ওইভাবেই চলছে, তো ভালোভাবে অর্গানাইজও করব। বাট মেকওভারের ভিডিও আমি পরে দেব, মেকওভার এখন করছি না। নরমালি যে যে জিনিসগুলো আছে ওগুলোই যেখানে যেখানে আমি রাখি ওই রকম ভাবেই অর্গানাইজ করে তোমাদের সঙ্গে পুরো কিচেনের টুরটা সেটা তোমাদের দেখিয়ে দিই কেমন আছে এখন। তো এই হচ্ছে আমার কিচেন, যেটা এখন অনেক বেশি বাজেভাবে মেশ হয়ে আছে। ওই আমার অ্যাকচুয়ালি রান্না করছিলাম, দুপুরের লাঞ্চটা করে নিয়েছি, তাই ওই জায়গাটা আরও বেশি খারাপ অবস্থা। আর এই হচ্ছে পুরো কিচেনের লুক। তো চলো স্টার্ট করি। দেখাও এই অবস্থা, পুরো ভেতরটা খুলতে হবে, পুরো ফ্যানটা তো পুরো খুলতে হবে। আর অনেকদিন ক্লিনও করা হয়নি, আর পুরো অয়েল জমে গেছে। অ্যাকচুয়ালি আমাদের কিচেনটাতে তো চিমনি নেই, তো ওই জন্য ওইটাতেই কাজ চলে। এই ওপরটা ঢাকিয়ে দাও, তোটা ওপরটা ক্লিন করে সেট করে দিয়েছে। ভেতরটাও ক্লিন হয়ে গেছে না পুরো? ভেতরে যা নোংরা ছিল পুরো তেলের একদম চিটচিট করে একদম লেগেছিল, তো চিপকে। এখান থেকে স্টার্ট করি, ফ্রিজের ওপরটা থেকে। ফ্রিজের ওপরেও অনেক মেস হয়ে আছে। এখানে কিছু কিছু জিনিস আছে, এই যে তেলক্সের প্যাকেট সব আছে, এগুলো একটু এই জায়গাটা একটু ক্লিন করবো প্রথমে, তারপর এগুলো স্টোরেজের বক্স, যেখানে সমস্ত মশলা বা এক্সট্রা যেগুলো থাকে সেগুলো এখানে সব রেখে দিই। এখন কিচেন অর্গানাইজেশন কমপ্লিট হলো। তো তোমরা তো দেখলেই কীভাবে অর্গানাইজ করলাম। তো চলো এবার কিচেনের পুরোটা তোমাদের দেখাই, কোথায় কি রাখা আছে, আর পুরো কিচেনের টুয়ারটা তোমাদের সঙ্গে শেয়ার। এটা আমার কিচেন। কিচেনে ঢুকেই সামনে হচ্ছে একটা ডবল ডোর ফ্রিজ। ফ্রিজের ওপরে আমাদের এই দুটো ফটো ফ্রেম রাখা আছে, আর একটা আচারের কন্টেনার রাখা আছে। পেছনে ওই কিছু স্টাফস আছে, আর আইসক্রিম বানানোর এটা একটা কন্টেনার আছে এখানে। আর এটা হচ্ছে কিচেনের কাউন্টার টপ, এল শেপের।
কাউন্টার টপের এই সেকশনটা হচ্ছে কাপ আর বাউল রাখার জন্য। তো এটাও আমি যখন বাঁকুড়াতে থাকতাম তখন এটা পারচেস করেছিলাম। আর এখানে একটা প্ল্যান্ট রাখা আছে, মানি প্ল্যান্ট একটা, অনেক দিন থেকেই আছে, জানি না কেন গ্রোথ হচ্ছে না ভালো করে। এনিওয়েজ, আর এইটা একটা আমি হস্তশিল্পের মেলা থেকে কিনেছি, বানিয়েছিলাম যখন বাঁকুড়াতে ছিলাম, ওইখানে কিচেনের জন্য বানিয়েছিলাম। এটা হচ্ছে আমার সেমি মডিউলার কিচেন। তো এখানে কোনো আলাদা করে ইউটিলিটি এরিয়া নেই, এখানে বেসিন আছে, বাসনগুলো ওয়াশ করে এইটাতে রাখি, যাতে ভালোভাবে জলটা গড়িয়ে যায়। আর এখানে আছে গ্রাইন্ডারটা রাখা আছে, আর এখানে আছে একটা ইন্ডাকশন, আর এখানে ওভেন। তো এইটা যখন বানিয়েছিল তো এটার সঙ্গে এটাও আমরা বানিয়েছিলাম, এখানে জন্য করা আছে। তো এখানে কিছু কিছু জিনিস রাখি, যেগুলো এক্সট্রা থাকে ওগুলো আমি নিচে রাখি, এই যে এই নিচটাতে রাখি। এখানে একটা বড় কন্টেনার আছে, দুটো বড় কন্টেনার আছে, এটাতে এক্সট্রা জিনিসগুলো রেখে দিই স্টোর করে। আর এই ভেতরটাতেও অনেক জায়গা আছে, ভেতরে এক্সট্রা বড় বড় বাসন এসব রাখা আছে, ওখানে দেখা যাচ্ছে না, তোমরা দেখাতে পারবো না। আর এক্সট্রা ব্যাগ, কন্টেনার, বড় বড় জার, ওইসব এগুলো স্টোর করে রাখা আছে এই জায়গাটাতে। এই নিচেরটাতে আছে প্রথমে এই নিচের চাটা এইসব থাকে, ওপরে থাকে কাচের এক্সট্রা জিনিসগুলো। সব কিছু তো রাখা সম্ভব নয় যেহেতু ছোট কিচেন, তাই এখানে কিছু কিছু এক্সট্রা বাউল, তারপর কন্টেনার, গ্লাস এইসব থাকে এখানে। আর এই নিচেরটাতে থাকে পুরো বাসন, যেহেতু এটা সেমি মডেলের কিচেন, তো নিচে কোনো মানে আলাদাভাবে ট্রে টাইপের নেই, এইভাবেই রাখা আছে। তো আমি ভালোভাবে অর্গানাইজ করে রাখলাম, অর্গানাইজ করে এগুলো রাখি। এখানে প্রেসার কুকার রাখি, হাঁড়িটা, মানে যেখানে যেটা জিনিস ওখানেই রাখতে হয়। যদি এইভাবে না রাখি তাহলে আবার মানে রাখাও অসম্ভব হয়ে পড়ে। কারণ এখানে দেখতে পাচ্ছ কতগুলো প্লেট একসঙ্গে রেখেছি, এখানে ট্রেগুলো আছে, এখানে বড় ডেকচিটা আছে, নিচে বড় প্রেসার কুকার, এখানে ছোট প্রেসার কুকার, এখানে হচ্ছে চাকতি, তারপর এখানে ছোট ছোট কন্টেনারগুলো সব এখানে রাখা আছে, ওখানে ছোট ছোট বাটি সব রাখা আছে। আর এইটাতে দেখছি এইখানে আমরা এইভাবে টেনে করতে পারি, ইউজ করতে পারি, এটাতেও ভালোভাবে রাখতে হয়, নাহলে কিন্তু এত বেশি জিনিস রাখা যায় না। তো এখানে সব লিডগুলো আছে, বড় পাত্র আছে, তাওয়া আছে, বাসন সব হাঁড়ি, ছোট হাঁড়ি, তারপরে হটপট এইসব রাখা আছে। এখানে রাখার সেকশন এই জায়গাটাতে রাখি আমি, ঠিক আছে। এবার এখানে আসি, এটা হচ্ছে আমার মশলাদানি, এখানে সব মশলাগুলো রাখি, এক্সট্রাগুলো সব ভেতরে রাখি। আর এটা হচ্ছে অয়েল রাখি, এই অয়েল রাখার কন্টেনারটা কিন্তু আরেকটা ছিল, ভেঙে রাখি সব চামচ, হাতা, খুন্তি সব এখানে রাখি। এইভাবে রাখলে, গুছিয়ে রাখলে কিন্তু জিনিসগুলো একদম গোছানো থাকে। আর এইগুলো যদি আমি এইভাবে যেখানে ওখানে রাখি তো সম্ভব না, আর খুঁজেও পাবো না। আর এটা এক্সট্রা অয়েলের একটা পট, এটাতে হচ্ছে লবণ থাকে। আর এটা আমার চপিং বোর্ড, ছাঁকনি দুটো রাখি, এটা এক্সট্রা আলাদাভাবে রেখেছি, কারণ এই ছোটো ছোটোগুলো জিনিসগুলো যদি আমি ওখানে রাখি তাহলে কিন্তু খুঁজে পাই না, তাই আমি এইখানে রেখেছি এগুলো। আর এই ওয়াল স্টিকারটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, এটা তো হোয়াইট তো টাইলসটা, তাই বেশি মানে বাজে লাগতো, ক্লিনই থাকে কিন্তু সবসময় তেল চিট এইসব পরে বাজে থাকে, তাই এটা রেখেছি। আর এই ওপরটাতে চা, চিনি এসব রাখা আছে, এক্সট্রা কন্টেনারে রাখা আছে, বাট এখানে ছোটো ছোটো কন্টেনার করে রেখে দিয়েছে যাতে হাতের কাছে পেয়ে যাই, এখান থেকে নিয়েই রান্না করতে পারি। তো আমার নিজের হিসেবেই আমি এইসব রেখেছি। যেহেতু চিমনি নেই তাই এক্সস্ট ফ্যানটাই চালাই, আজকে এক্সস্ট ফ্যানটা তো ক্লিন করলাম, সেটা তোমরা দেখে। এখানে লাগানো আমার পুরো কিচেনের ডোর, সেমি মডেলের স্মল কিচেন ডোর। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। করছি, কিছু ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।